আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের কাছে একটি শর্ট ইউজ গাড়ির ভিডিও নিয়ে এসেছি। গাড়িটি হচ্ছে BMW X2, যার মডেল ইয়ার 2018। এটি 2018 এর শেষের দিকে বাংলাদেশে এসেছিল এবং আমাদের গাড়িটি এবং ব্র্যান্ড নিউ কারের মধ্যে কোনো পার্থক্য নেই। গাড়িটি একদম ফ্রেশ, মাত্র 900 কিলোমিটার চলেছে। গাড়িটি এক্সিকিউটিভ মোটরস থেকে নেওয়া হয়েছিল। BMW X2 দেখতে স্টাইলিশ ও এলিগেন্ট লাগে। এটি একটি লাক্সারি ও স্পোর্টিং লুক লাইক কার। গাড়িটির কালার খুবই ইউনিক, অলিভ ও কফি কালারের কম্বিনেশনে তৈরি, যা সাধারণত দেখা যায় না। সামনে ইউনিক ডিজাইনের গ্রিল, এলইডি হেডলাইট, ব্যাকে রয়েছে এলইডি টেল লাইট, 18 ইঞ্চি অ্যালয় হুইলস রয়েছে চাকায়। X2 এর নতুন ডাইনামিক চেসিস আপনাকে একটি স্পোর্টিং ড্রাইভিং এক্সপিরিয়েন্স দিবে। গাড়িটির ইন্টেরিয়রটি বেজ কালারের, যাতে রয়েছে স্পোর্টিয়ার লুক লাইক সিটটি লেদার এবং ফেব্রিক্স এর কম্বিনেশনে তৈরি, যাতে আপনি খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবেন এবং আপনাকে এটি অ্যামেজিং ফিল দিবে। ইনার ইন্টেরিয়রে আপনি কিছু অসাধারণ ফিচার্স পাবেন। সেন্টার কনসোলে রয়েছে লাভলি ডিজাইন, হেড আপ ডিসপ্লে যা নিউ টেকনোলজি সম্পূর্ণ, রিয়েল টাইম ট্রাফিক ইনফরমেশন যা দ্বারা আপনি ঢাকার রাস্তায় জ্যামের অবস্থা বুঝতে পারবেন। 3D ম্যাপিং রয়েছে। এছাড়াও BMW কানেক্টিভ ড্রাইভ, DAV রেডিও, ব্লুটুথ সিস্টেম রয়েছে। এর সাউন্ড সিস্টেম খুবই স্মুথ ফিল দিবে আপনাকে। গাড়িটির প্যানোরামিক গ্লাস সানরুফ যা এক্সট্রা আলো দিবে এবং পিছনের সিটে কনফিগারেশনের মাধ্যমে ফ্লেক্সিবিলিটি প্রদান করবে। এছাড়াও অটোমেটেড টেলগেট দ্বারা আপনি বুট স্পেসকে সহজে অ্যাক্সেস করতে পারবেন। বুট স্পেস ভলিউম হলো 470 লিটার। এছাড়াও 2 লিটার টার্বোচার্জ ইঞ্জিন রয়েছে, যা 4টি চাকায় 228 হর্স পাওয়ার দিবে। গাড়িটি ক্রয় করলে আপনি 2 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন। গাড়িটির মালিক ব্র্যান্ড নিউ কিনেছিলেন 86 লাখ টাকা দিয়ে। 2019 ও 2020 সালে করোনা থাকাকালীন অবস্থায় উনি রেজিস্ট্রেশন করতে পারেননি, তাই আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন। গাড়িটি দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। গাড়িটির আস্কিং প্রাইস 77 লাখ টাকা। গাড়ি ক্রয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন মোবাইল নম্বর 01407054411 নম্বরে। আমি আবার বলছি 01407054411 নম্বরে। গাড়ি, বাড়ি, জমি, এনি প্রপার্টি ক্রয় ও বিক্রয় করতে www.pilotbazaar.com এ পোস্ট দিন। আমাদের পাইলট বাজার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখুন। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01407054400 থেকে 05 নম্বরে। আমি আবার বলছি 01407054400 থেকে 05 পর্যন্ত। গাড়ি, বাড়ি, জমিদার, কেনা বেচায় পাইলট বাজার।